আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটা বক্স দেখতে পারতেছেন। এই বক্সটার প্রবলেম হইলো আপনার যখন আমরা এটা পাওয়ার অন করি, পাওয়ার অন করলে পরে দেখেন একটা আটকে আটকে আসে আর কি, সাউন্ডটা আটকে আসে, পুরোটা সাউন্ড আসে না। এই যে দেখতে পারতেছেন সাউন্ডটা এভাবে আটকে আটকে আসে। পাওয়ারটা অন করা আছে, অন করছে পরে সাউন্ডটা, এই যে বক্সটা কিন্তু আমাদের চলতেছে কিন্তু সাউন্ডটা আটকে আটকে আসতেছে। তো আমরা এটা খুলবো, খুলে দেখবো যে এটা সমস্যাটা কোথায়। তো বন্ধুরা আমরা এখন বক্সটি খুলে নিব, যে স্ক্রু চারটে আছে এটা খুলে নিব। এগুলো আমাদের বক্সটা খুলে নিলাম। বক্সের ভিতরে তেলা চোরা হাঁটতেছে। তো আমাদের দুটা স্পিকার, এলো আমাদের বক্সের সার্কিটটা। তো আমাদের সমস্যাটা হইতেছে হইলো আপনার সাউন্ড দিলে পরে এরকম ক্যাট ক্যাট করে সাউন্ডটা আটকে আটকে আসে। তো আমরা লাইটগুলোকে খুলে নেব। এটা হলো লাইটের লাইন, এই যে এটা লাইটের লাইনগুলো আমরা খুলে নিলাম। আর এই দুইটা হচ্ছে স্পিকারের লাইন, এই যে দুইটা হলো আমাদের স্পিকারের লাইন, আর এটা হলো ব্যাটারির লাইন। তো আমরা স্পিকারটা আলাদা রাখবো। তখন আমরা এখান থেকে লাইনটা ঠিক করব। তো এটা আমরা সার্কিটটাকে খুলে নিব। এই হলো আমাদের সার্কিটটা, এটা খুলে নিলাম। তো আমরা আমাদের এখানে কোনো সমস্যা ওইভাবে দেখা যেত, যেহেতু আমাদের সাউন্ড আছে। এই দুটো হলো আমাদের সাউন্ড আইসি। তো বন্ধুরা আমাদের এই দুটো হলো সাউন্ড আইসি, এই যে দুটো সাউন্ড আইসি, আর এটা হলো আমাদের ব্লুটুথ আইসি। তো আমাদের সাউন্ড আইসি দুটো ঠিক আছে। সাউন্ড আইসি ঠিক না থাকলে আমাদের সাউন্ডটা আটকে আটকে আসতো না, যেহেতু সাউন্ড আছে আমাদের। তো আমাদের মূলত প্রবলেমটা হইতে পারে সুইচে। এই যে আমাদের সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পাওয়ার সুইচ। এই সুইচটা হয়তো প্রবলেম থাকতে পারে। তো আমরা আরেকটু লাইন দিয়ে চেক দিয়ে দেখবো যে এটা আমাদের সমস্যাটা কোন জায়গা থেকে আসতেছে। তো আমরা আরেকটু যেমন স্পিকারের, আমরা একটা স্পিকারের লাইনই দেই, একটা স্পিকারের লাইন দিলাম। ব্যাটারি কানেক্টরটা দিতে হবে। এই যে দেখুন, এটা লাড়াচাড়া খাওয়ার পরে আমাদের লাইনটা কিন্তু চলে আসছে। এই যে আমাদের এই সুইচটাই মূলত প্রবলেম। এই সুইচের কারণে আমাদের এটা এখানে লাইনটা মাঝে মাঝে পায়, মাঝে মাঝে ছাইরা দেয়। যেমন এখন আমরা লাইনটা খুলছি, পরে দেখা যেতেছে লাইনটা পাইতেছে। এই যে এখন লাইনটা পাইতেছে, কিন্তু যখন আমরা একটা ফিটিং করব, ফিটিং করলে পরে অনেক সময় লাইনটা ঠিক মতো না পাওয়ার কারণে ওইরকম হইলো বাইঙ্গা বাইঙ্গা আসে। তার মানে মূলত প্রবলেমটা হচ্ছে আমাদের এই সুইচটায়, এই যে পাওয়ার সুইচটাই প্রবলেম। এই যে একবার পাই আবার ছেড়ে দেয়। তো আমরা এই পাওয়ার সুইচটাকে চেঞ্জ করবো। পাওয়ার সুইচটা যেহেতু আমাদের এই প্রবলেমটা মেইন প্রবলেম, তো আমরা এই পাওয়ার সুইচটাকে চেঞ্জ করব। কারণ আমাদের তো এই যে ছোট্ট আমাদের পাওয়ার সুইচটা, তো আমাদের কাছে নতুন এই পাওয়ার সুইচটা নাই। তো আমাদের কাছে এরকম পুরাতন দুইটা সার্কিট আছে। এই সার্কিট দুইটা থেকে যে কোনো একটা আমরা এই পাওয়ার সুইচটা লাগিয়ে নিব। তো বন্ধুরা আমরা এইটার সুইচটা লাগিয়ে নিব। এইটার সুইচটা যেহেতু একটু ভালো দেখা যাইতেছে, এই সুইচটা আমরা খুলবো, খুলে লাগিয়ে নিব। তো প্রথমত আমাদেরকে এটা তাতালের মাধ্যমে হিট দিয়ে খুলতে হবে।
তো আমরা একটু ভালো করে রং দিয়ে পিনগুলোকে একটু ঝালাই করে নিব। দেখতে পারতেছেন আমার এটা লাগানো কমপ্লিট। তো এখন আমরা শুধু ফিটিং করব। তো আমরা আগের যেটা ছিল এটা লাগিয়ে নেই। তো আমরা এখন এটার সাথে এটা শুধু ফিটিং করে নিব। তো আমাদের লাইনগুলো দেওয়া শেষ, এখন একটু চেক দিয়ে নিব সুইচটা। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন আমাদের এটা সম্পূর্ণ ওকে। তো আমরা এখন শুধু এটা ফিটিং করে নিব। যে স্ক্রুগুলো আছে এগুলোকে লাগিয়ে নেব। তো বন্ধুরা আমাদের এটা সম্পূর্ণ ওকে আছে। দেখতে পারতেছেন আগে যে শব্দটা ছিল এখন এটা নাই। তো বন্ধুরা আমাদের যে সমস্যাটা ছিল এটা সমস্যাটা সমাধান করছে আমাদের। মূলত এই সুইচটাই প্রবলেম ছিল। এই দেখতে পাচ্ছেন সুইচটা দিলাম, ওই সমস্যাটা এখন আর ইনশাল্লাহ নাই। এটা আমাদের মূলত সুইচটাই প্রবলেম ছিল। তো ধন্যবাদ বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ বক্সটা এখন ওকে হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম।